ইউটিউবে প্রায় কিছু চটকদার ভিডিও ক্যাপশন থাকে ২০ মিনিটেই চিকেন ফ্রাই তৈরি। আসলে ২০ মিনিটের চিকেন ফ্রাই কখনোই সম্ভব না যদি আগে ম্যারিনেট করা না থাকে। আমার বাচ্চাদের আজ আবদার তারা ক্রিস্পি চিকেন খাবে। আমি কিভাবে চিকেনকে ম্যারিনেট করে রেখে দেই এবং যখনই তারা খেতে চায় তখনই ২০ মিনিটেই তাদেরকে চিকেন ফ্রাই করে দেই, আজ সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা কক মুরগি নিয়েছি এবং মুরগিটাকে আমি এরকম ছোট টুকরো করে কেটে দিয়েছি। ছোট টুকরো করলে হয় কি, এটার ভেতরে মশলাটা ভালো মতন ঢোকে। চিকেন ফ্রাইয়ে আমি কিন্তু বেশি মশলা ব্যবহার করি না। আমি এখানে লবণ নিয়ে নিয়েছি আধা চা চামচ, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি আধা চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ, জিরা গুঁড়া দেব 1 চামচের 4 ভাগের 1 ভাগ। সবগুলো উপকরণ দেয়া শেষে মেখে রেখে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে চিকেনগুলো ভেজে নিতে পারেন। আর যদি সংরক্ষণ করতে চান তাহলে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন ফ্রিজে 15 থেকে 20 দিনের জন্য। যখন বাচ্চারা খেতে চাইবে তখনই 15 মিনিট বা 20 মিনিট আগে চিকেনগুলোকে নামিয়ে ভেজে দিতে পারবেন। তবে ভাজার আগে এরকম একটা ডিম মাখিয়ে তারপর এরকম শুকনো উপকরণে, যেটা দিয়ে মূলত চিকেনটা ক্রিস্পি হবে, সেই উপকরণগুলো দিয়ে মাখিয়ে নেবেন। আমি এখানে ময়দা নিয়েছি 1 কাপ, কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ, আধা চা চামচ নিয়েছি মরিচ গুঁড়া, আর জিরা গুঁড়ো নিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এগুলোকে ভালো করে মাখিয়ে তারপরে চিকেনগুলোকে একে একে দিয়ে দেব। মুরগির টুকরোগুলোকে এভাবেই শুকনো উপকরণে আমি গড়িয়ে নেব। এরপর সেগুলোকে পানিতে ডুবিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর আবারও শুকনো উপকরণে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। মাঝে মাঝে চিকেনগুলোকে উল্টে পাল্টে দেব। চিকেনগুলো কখন হয়ে আসবে সেটা বোঝার উপায় হলো, চিকেনগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে এবং রং পরিবর্তন হবে তখনই বুঝতে পারবেন চিকেনগুলো হয়ে গেছে। এই যে আমার চিকেন ফ্রাই তৈরি। চিকেনগুলোর উপরে যদিও অনেক ক্রিস্পি, কিন্তু ভেতরে অনেক জুসি এবং অনেক বেশি মজাদার। এই যে আমার বাচ্চারা খেতে অস্থির হয়ে গেছে, তাই আর ক্রিস্পি চিকেনটা আপনাদেরকে ভেঙে দেখাতে পারলাম না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। বাসায় তৈরি করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।